আসসালামু আলাইকুম। অনেক দিন পরে কিছু সুতা কেনাকাটা করলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। চলুন দেখি কি কি আছে আমার এই পার্সেলে। অন্যবারের তুলনায় এবার কেনাকাটা বেশ কম, কারণ আগেই অনেক সুতা রয়ে গিয়েছিল, যেগুলো কাজ কিছুই করা হয়নি। এখন যেগুলো বেশি দরকার ছিল সেই সুতাগুলো নিয়েছি। সামারিয়ান নিয়েছি 200 গ্রাম সাদা, সবগুলো সুতোই সামারিয়ান। সাদা নিয়েছি 200 গ্রাম, সবুজ 100 গ্রাম, হলুদ, কালো, লাল, গোলাপি। এগুলো দিয়ে কি কি বানাবো সেগুলোর আপডেট নেক্সটে পাবেন ইনশাল্লাহ। সাথে টুকটাক ছিল স্টিচ মার্কার আর টুকটাক যা লাগে। ধন্যবাদ।